দেখো বন্ধুরা, অ্যাক্টিভিটি 5 থেকে শুরু করছি। কি বলেছে এখানে, কোনটা সঠিক বা কোনটা মিথ্যে, কোনটা ট্রু বা কোনটা ফলস, সেটাকে তোমাদের লিখতে হবে। তার সঙ্গে একটা করে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথমে এটা কী বলেছে, ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন। পরিণতি রূপকথা কি পুরোপুরি অনেক কল্পনা জিনিস দিয়ে তৈরি? সত্যি, ট্রু। উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দ্য ফার অফ ডেজ। আমাদের অতীতকালের জিনিসপত্র জানার জন্য আমাদের কাছে কোনো জিনিসই নেই। না, আমাদের কাছে আছে তো, মাউন্টেন্স, রিভার, এইগুলো। দ্য অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দ্য হিন্দি অর দ্য ইংলিশ অ্যালফাবেট। নো, প্রত্যেকেরই অক্ষর আলাদা। উই ক্যান লার্ন আ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দ্য রিভার্স অ্যান্ড মাউন্টেন্স। আমরা আমাদের পৃথিবী সম্পর্কে জানতে পারি নদী থেকে এবং পাহাড় থেকে। ঠিকই বলেছে, ট্রু। এবার এদের যেগুলো সাপোর্টিং স্টেটমেন্ট, সেগুলো তোমরা দেখো। অ্যাক্টিভিটি 5-এ ফার্স্টেরটা, দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই উড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। ওকে, বিয়েরটা কী বলেছে দেখো, উই হ্যাভ রক্স, মাউন্টেন্স, রিভার্স, ডেজার্টস অ্যান্ড ফসিল অফ ওল্ড অ্যানিমালস। সেটা কী বলেছে দেখো, ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন দ্য বুকস অফ স্টোন অ্যান্ড রক্স। ডিএটা কী বলেছে দেখো, উই ক্যান লার্ন অ্যাজ উই হ্যাভ রক্স, মাউন্টেন্স, সি, স্টার্স অ্যান্ড ফসিলস অফ দ্য ওল্ড অ্যানিমালস। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এটা একটা স্ক্রিনশট নিতে পারো ভিডিওটাকে স্টপ করে, অথবা এটা ভিডিওটাকে স্টপ করে লিখেও নিতে পারো। ওকে, এবার দেখো অ্যাক্টিভিটি 6-এ কী বলেছে, টেক্সট থেকে নিয়ে লিখতে হবে। কী বলেছে প্রথমে, একটা নো বুক কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইমস বিকজ কোনো রকমের বইপত্র লেখা হয়নি। মেন ডিড নট এক্সিস্টেন্ট, কারণ মানুষই তখন আসছেন পৃথিবীতে বসবাস করার জন্য। তাহলে কে লিখবে, কে? বিয়েটা দেখো, টু বি অ্যাবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ওয়ান হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট। কোনো ভাষা শেখার আগে এর অক্ষরকে চেনা উচিত। আ স্মল পিপল ওয়াজ ডিফাইনেটলি আ পার্ট অফ আ বিগ রক। ওকে, একটা ছোট মসৃণ পিপল, অবশ্যই এটা বড় কোনোদিন কোনো এক সময় বড় পাথরেরই অংশ ছিল। অন দ্য বিচ অ্যাট দ্য সি সাইড লিটল চিলড্রেন প্লে অ্যান্ড মেক ক্যাসেল আউট অফ দ্য স্যান্ড। ঠিক আছে, বাচ্চারা কী করে, খেলে এবং বালি দিয়ে অনেক সময় অনেক নানা ধরনের আকৃতি তৈরি করে। এবার দেখো অ্যাক্টিভিটি 7 কী বলেছে, স্টেটমেন্ট দিয়েছে, তোমাদের সেখানে কারণ খুঁজতে হবে। ফেয়ারি টেলস নিড নট টু বি ট্রু বিকজ দে আর বেসড অন ইমাজিনেশান। পরিতে কখনো সত্যি হতে পারে না, কেন? পুরোপুরি কল্পনার উপর নির্ভরশীল। তারপরে কী বলেছে, আ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম আ পিপল। একটা ছোট পাথরের টুকরো একটা পিপল মানে কি মসৃণ পাথর থেকে আলাদা হয়, কেন? ইট হ্যাজ প্লেন্টি অফ এজ, এর অনেক রকমের দিক আছে, ধারালো দিক আছে। অ্যান্ড রাফ অমসৃণ কর্নার্স আনলাইক আ পিপল। পিপলের মতো একটা সুন্দর মসৃণ গা নয়, পুরো আলাদা রকমের একটা ধারালো খসখসে দিক আছে। এটা কি বলেছে, আ বিট অফ রক ফ্রম সাম মাউন্টেন সাইড রিচ আ লিটল ভ্যালি। ঠিক আছে, কেন? রেন ওয়াশড ইট ডাউন, বৃষ্টি জল এগুলোকে ধুয়ে নিয়ে চলে যায়। লাস্টে কি বলেছে, অল পেবলস ডু নট বিকাম স্যান্ড, সব পাথর তোমাদের বালি হয় না। স্যান্ড মানে বালি তো, কেন? রিভার ডাস নট ক্যারি অল দ্য পিপলস, নদী সব পিপলসদের বয়ে নিয়ে যায় না। তো বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করলাম। পরের দিনে অ্যাক্টিভিটি 8 থেকে স্টার্ট করব। বাই।